14 ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন্স ডে। আজকে এমনি এখানে উইকেন্ড পড়েই গেছে, উইকডেজ ছিল কিন্তু আজকে তার বিকেল থেকে উইকেন্ড পড়ে গেছে, তাই অফিসের কাজকর্ম সেরে আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে চলে এসেছি দিনটাকে সেলিব্রেট করার জন্য। তোমরা জানাও যে তোমরা কেমনভাবে দিনটাকে সেলিব্রেট করছো, কে কোথায় গেলে বা কোথায় ঘুরতে গেলে, কি খাওয়া দাওয়া করলে আমাকে অবশ্যই লিখে জানাবে, কমেন্ট বক্সে আমাকে রিপ্লাই করো, জানাও, আমি খুবই খুশি হব। আর আমার অভিজ্ঞতা আজকে বাফেলো ওয়াইল্ড উইংসে আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে চিকেন উইংস পাওয়া যায় খুব টেস্টি টেস্টি, তাই আজকে আমরা সেলিব্রেট করতে এখানেই চলে এসেছি সেজে গুজে। আজকে চলো তাহলে যাই। Nojito বলে একটা জিনিস হয়, সেটা হচ্ছে উইথ অ্যালকোহল অর লিকার, এটা উইদাউট লিকার। আর এটা একদম খুব সুন্দর একদম ফ্লেভার পাচ্ছি, মিন্টের ফ্লেভারটা বেশি পাচ্ছি, ভালো লাগছে। আমাদের খাবার এসে গেছে, নানান রকম সসে বাফেলো ওয়াইল্ড উইংস। আমরা 4 রকম সস চয়েস করেছিলাম উইথ ব্লু চিজ আর সেলারি। তো 4 রকম সস এখানে কোনটা কার যাতে বুঝতে সুবিধা হয়, এই যে দেখতে পাচ্ছ এখানে পাশে পাশে ছোটো ছোটো স্টিকারে, এই যে ছোটো ছোটো স্টিকারে সসের নামটা লেখা আছে। এই দিকটা হলো ওয়াইল্ড সস, এই দিকটা হলো এশিয়ান সিল্ক, এইটা হলো ন্যাশভিলে হট, আর ওই দিকটা হলো ম্যাঙ্গো হাবানারো। এই 4 রকম সস বাফেলো ওয়াইল্ড উইংস দিয়ে আমরা নিয়েছি। তার সাথে ব্লু চিজ আছে, এটা দিয়ে এখন আমরা খেতে পারবো। আর তার সাথে আছে আমাদের নজিটো।
আজকে ভ্যালেন্টাইন্স ডে এর জন্য আমি এই রেড কোটটা পরেছি। এই কোটটা পরে আমাকে কেমন লাগছে দেখো, কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে কিন্তু। আর তোমরাও কে কিরকম ভাবে সেলিব্রেট করলে, কেমন সুন্দর করে সাজলে, সেটা পারলে ছবি পাঠিও বা কমেন্ট করে জানিও। ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো আর শেয়ার করো। আর যারা কমেন্ট করছো, সাবস্ক্রাইব করেছো অলরেডি, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আসছো তাদেরও আমার অভিনন্দন আমার এই চ্যানেলে। আর বাইরে আজকে প্রচন্ড ঠান্ডা, তাই জন্য আমি এই রেস্টুরেন্টের ভেতরেই আমি এন্ড করে দিলাম, কারণ বাইরে আজকে মোটামুটি এখন 12:30 বা 12টা বাজে। এখন হয়তো -8 বা এরকম কিছু একটা টেম্পারেচার হবে। তোমাদের পরে স্ক্রিনশট তুলে আমি দেখাবো। তাই আপাতত ঠান্ডার জন্য ভেতর থেকে ব্লগটাকে এন্ড করছি।